কয়েকদিনের টানা বৃষ্টিতে ভারতের বিভিন্ন এলাকা পানিতে তলিয়ে যাওয়ায় হুট করেই গজলডোবা ব্যারেজের গেট খুলে দেয় দেশটি। পরে এতে তিস্তার পানি বাড়তে থাকে অস্বাভাবিক হারে। এর সঙ্গে তিস্তা অববাহিকা অঞ্চলে মৌসুমের প্রথম 3 দিনের বৃষ্টিপাতে হুহু করে পানি বেড়েছে। ঢল সামলাতে লালমনিরহাটের দোয়ানিতে ব্যারেজের 44টি গেটের সবকটি গেট খুলে দেয় পানি উন্নয়ন বোর্ড। এদিকে ব্যারেজের গেট দিয়ে পানি পুরোপুরি ঢুকে পড়ে লালমনিরহাটের হাতীবান্ধা, আদিতবাড়ি ও সদর উপজেলার 15টি গ্রামে। তলিয়ে যায় ঘরবাড়ি ও রাস্তাঘাট। পানিবন্দী হয়ে পড়েন হাজার হাজার মানুষ। সেই সঙ্গে ফসলি জমিও পানিতে তলিয়ে থাকায় মাথায় হাত কৃষকদের। তিস্তা ব্যারেজের গেটগুলো খুলে দেওয়াতে পানি অনেক বেড়ে গেছে। পানি আমাদের ঘর বাড়ি সব তলিয়ে যাচ্ছে। পানি আসাতে আমার বাদাম কিছু অংশ আনছি আর বেশি অর্ধেক নদীতে গেছে। পানি উন্নয়ন বোর্ড বলছে, গজলডোবা ব্যারেজ খুলে দেওয়ার খবর আগে থেকে বাংলাদেশকে জানায় না ভারত। এজন্য প্রতি বছরের মতো এই অঞ্চলের বৃষ্টিপাতের খবর জেনে বিশ্লেষণ করে বাংলাদেশকে পানি বৃদ্ধির বিষয়টি নিশ্চিত হতে হয়। ভারত তাদের নিজেদের অবকাঠামো রক্ষার জন্য পানি তো এটা তো ন্যাচারাল বৃষ্টিপাতের পানিটাই নামে আসলে বর্ষাকালে। তো সেটা ম্যানেজমেন্ট যতটুকু ভালোভাবে ম্যানেজমেন্ট করা যায় তত ক্ষয়ক্ষতির পরিমাণ কম হবে। অন্যদিকে কুড়িগ্রামেও ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমর সহ 16টি নদ নদীর পানি বৃদ্ধি পাচ্ছে। ঘরবাড়িতে পানি না ঢুকলেও তলিয়ে গেছে পটল, ঢেঁড়স সহ নানা সবজির ক্ষেত। বাড়িতে পানি ওঠে নাই, কিন্তু আমাদের ক্ষেত খেলা যা আছে সবগুলোতে পানি উঠছে। আলু ক্ষেত আর তারপরে পটল লেগেছে তলায় নামাক দিয়ে। স্থানীয় পানি উন্নয়ন বোর্ডের মতে আগামী 22 ও 23 জুন নদ নদীর পানি বিপদসীমা অতিক্রম করতে পারে। রতন সরকার, সময় সংবাদ।